হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। চলে এসেছি তোমাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো তো এখানে সবগুলো কার লাইন বাই লাইন দাঁড় করানো আছে। তো এগুলোকে আমি এখন ইন্ট্রোডিউস করে তোমাদের দেখাবো। চলো দেখে আসি। প্রথমে আছে একটি রেসিং কার, ব্ল্যাক অ্যান্ড স্কাই কালার কমিউনিকেশন একটি রেসিং কার। এটা হচ্ছে একটা পুলিশ গাড়ি, ব্ল্যাক অ্যান্ড ইয়েলো অ্যান্ড স্কাই কালার। তো এটা হচ্ছে একটি খাবারের গাড়ি, খাবার ডেলিভারি দেয়। তো এটা ব্ল্যাক কালার, হোয়াইট কালার এবং স্কাই কালার এবং কি বেবি পিঙ্ক কালার, কয়েকটা কালার কমিউনিকেশন একটি সুন্দর একটি খাবারের গাড়ি। এবার আছে ইন্ডিয়া অটো, ইয়েলো অ্যান্ড ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার, তিনটা কালার কমিউনিকেশন একটি ইন্ডিয়া অটো। এবার আছে একটি পানির ট্যাঙ্ক, অরেঞ্জ কালার, ইয়েলো কালার এবং ব্ল্যাক কালার কমিউনিকেশন সুন্দর একটি পানির ট্যাঙ্ক। আর্মি জিপ, পটল গ্রিন এবং ব্ল্যাক কালার কমিউনিকেশন একটি আর্মি জিপ। এবার আছে একটি বাস, রেড কালার অ্যান্ড ব্ল্যাক কালার কমিউনিকেশন সুন্দর একটি বাস। তো এই ছিল আজকে আমাদের গাড়ি ইন্ট্রোডিউস করা। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ এবং কি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই।